এক দেশে ছিল একটি সুন্দর পাখির রাজ, যেখানে নানা রকমের পাখিরা বাস করত। তারা নীল আকাশে উড়ে বেড়াত, গাইত মিষ্টি সুরে আর আনন্দে কাটাত দিন। সেই রাজ্যের রাজা ছিল বিশাল এক ঈগল, যার ডানা ছিল সোনালি পালক। রাজ্যের মধ্যে কাকটিয়া, ময়না, বুলবুলি, মোরগ ও শালিক সবাই মিলেমিশে থাকত। পাখিদের এই রাজ্য ছিল একদম আনন্দের স্বর্গরাজ্য, যেখানে ঝগড়ার কোনো স্থান ছিল না। এই রাজ্যের একেবারে অন্য প্রান্তে বাস করত এক সুন্দর, যার ছিল পরী। পরী ছিল মিষ্টি স্বভাবের, সাদা ডানার, আর তার গায়ে ছিল ঝলমলে নীল পোশাক। সে জঙ্গলের পশুদের সঙ্গে মিলে মিশে থাকত, বিশেষ করে হরিণ, বাঘ আর ভালুকের সাথে। একদিন পাখির রাজ্যে এক বড় বিপদ এলো। আকাশ ঢেকে গেল কালো মেঘে। শকুনের দল এসে রাজ্যে আক্রমণ করল। তারা সবকিছু ধ্বংস করতে লাগল। রাজা ঈগল তাদের সাথে লড়াই করতে গেল, কিন্তু শকুনেরা সংখ্যায় ছিল অনেক বেশি। অন্যান্য পাখিরা ভয় পেয়ে লুকিয়ে পড়ল, কিন্তু তারা জানত কিছু করতে হবে। এই খবর পেয়ে পরী ছুটে এলো। তার জাদুর ছোঁয়ায় আকাশ পরিষ্কার হয়ে গেল। সে এক জাদুর বাতাস বইয়ে দিল, যা শকুনদের দুর্বল করে দিল। পাখিরা তখন দল বেঁধে ঝাঁপিয়ে পড়ল, সবাই একসাথে যুদ্ধ করল। ঈগল রাজা শক্তি ফিরে পেয়ে শকুনদের দেশ থেকে বের করে দিল। পাখির রাজ্যে ফিরে এলো আনন্দ, তারা আবার গান গাইতে লাগল। পরীকে সবাই ধন্যবাদ দিল। সে হাসিমুখে বলল, বন্ধুরা মিলেমিশে থাকলেই সব সম্ভব। তারপর থেকে পাখিরা প্রতিদিন সকালে একসাথে গান গেয়ে পরীকে স্মরণ করত। রাজ্যের প্রতিটি পাখি নতুন উদ্যমে উড়ে বেড়াত, আর আকাশে বয়ে যেত শান্তির বার্তা। পশুদের মধ্যেও নতুন বন্ধুত্ব গড়ে উঠল, সবাই মিলেমিশে বাস করতে লাগল। বাঘ আর হরিণ একসাথে জল খেত, ভালুক মধু ভাগ করত কাঠবিড়ালির সাথে। এই ভালোবাসা দেখে পরী খুশি হল, তার ডানা ঝলমল করে উঠল আনন্দে। সে পাখিদের জন্য এক আশীর্বাদ রেখে গেল, যাতে তারা চিরকাল সুখে থাকে। তারপর সে ফিরে গেল তার বনভূমিতে, কিন্তু মনে মনে জানত সে সবসময় তাদের পাশে আছে। পাখির রাজ্য আবার আগের মতো হাসিখুশি হয়ে উঠল, কেউ আর ঝগড়া করত না। রাজা ঈগল ঘোষণা করল, আমরা সব সময় একসাথে থাকব, এটাই আমাদের শক্তি। সবাই সেই শপথ নিল, আর পাখিরা নতুন করে জীবন শুরু করল। আকাশে বয়ে চলল তাদের আনন্দের গান, আর বনের প্রাণীরা তাতে যোগ দিল। পাখির রাজ্য ও পরীর বনভূমি মিলেমিশে এক হয়ে গেল, আর এভাবেই রয়ে গেল চিরদিন।